হ্যালো এভরিওয়ান, পাইল ডান্স গ্রুপ আজ একটি সেলিব্রেশনের আয়োজন করেছে। কারণ আমরা ৫,০০০ পরিবার, আমাদের ৫,০০০ ইউটিউব ফ্যামিলি আমরা পূর্ণ করেছি। সেই জন্য আমরা একটা ছোট করে সেলিব্রেশন করতে যাচ্ছি সকলে মিলে। আজ আমরা সব বন্ধুরা, ছাত্রছাত্রীরা সবাই মিলে টোটো করে আর বাইকে করে আমাদের সেলিব্রেশন করার জন্যে আমরা আজকে রওনা হচ্ছি। বাতকুল্লা রেলগেট ক্রস করে আরবান্দির সামনে দিয়ে বাথানগাছি হয়ে আমাদের জাতীয় সড়ক ৩৪ নম্বর জাতীয় সড়কে উঠে পড়েছি আমরা, এবং আমরা কৃষ্ণনগর দিকে এগোচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থল, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোজি কুঠির। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কি অসাধারণ কোজি কুঠিরের ভেতরটা, অদ্ভুত সুন্দর। এত সুন্দর লাইটের আলো দিয়ে এরা সাজিয়েছে, এক কথায় যাকে অনবদ্য। যেদিকেই তাকাবেন আলোর রোশনাইতে ভরপুর। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় ছোট ছোট করে বসার জায়গা করেছে। আপনি চাইলেই আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, আপনি আপনার বন্ধু বান্ধবদের নিয়ে আসতে পারেন। ভীষণ সুন্দর। যদিও ৩৪ নম্বর জাতীয় সড়কের একদম সাথে লাগোয়া, তবুও কিন্তু ভেতরটায় কোলাহল মুক্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজ আমাদের ১৫তম বিবাহবার্ষিকী ছিল, 15th অ্যানিভার্সারি। আমরা আমাদের অজান্তেই আমাদের বন্ধু বান্ধবরা একটা সারপ্রাইজ আমাদের দিয়ে দিল। আমরা যদিও আমাদের ৫,০০০ ফ্যামিলির সেলিব্রেশন পার্টির জন্য এখানে এসেছিলাম সকল ছাত্রছাত্রীদের নিয়ে, কিন্তু আমাদের বন্ধুদের আয়োজিত এই অনুষ্ঠানে আমরা এসে আপ্লুত। এই বন্ধুরা যারা সব সময় আমাদের পাশে থাকে, সব সময় আমাদের কাছে থাকে, যাদের ছাড়া আমরা ভাবতেই পারি না কোনো কিছু, তারা আজ এই সেলিব্রেশনে অংশগ্রহণ করেছে বলে আমরা ভীষণ ভীষণ ভীষণভাবে আনন্দিত। আঙ্কেলের দলে ভারী, আমরা আঙ্কেলের দলে কিছু করব।
কোজি কুটিরের কথা কি বলবো, আপনারা চাইলে এখানে এসে বিভিন্ন ধরনের পার্টি, বিভিন্ন ধরনের সেলিব্রেশন করতেই পারেন। তার জন্য এদের সাথে আগে থেকে আপনাদের কথা বলে যেতে হবে। আর এখানকার খাওয়া দাওয়ার কথা কি বলবো, মানে সত্যি খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, ভীষণ। আমার তো বিশেষ করে খুব ভালো লেগেছে বেবি কর্ন খেতে, সঙ্গে কফিটাও দারুণ ছিল এক কথায়। খাবারের টেস্ট খুব ভালো, এদের সার্ভিং সিস্টেম ভালো, এদের আন্তরিকতা ভালো, কথাবার্তা ভালো, আয়োজনও করেছে আমাদের জন্য খুব সুন্দর করে এরা। তাই জন্য কোজি কুটিরের সকল সদস্যদের আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। Close till I get up. Time is barely on our side. I don't want leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna. তো বন্ধুরা দেখলেন আজকে সন্ধ্যেটা আমরা ভীষণ আনন্দ করে, মজা করে, হই হুল্লোড় করে, নাচ গান খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে জমজমাট করে কাটিয়ে দিলাম। সকল ছাত্রছাত্রীদের ভালোবাসা, সকল বন্ধুদের আন্তরিকতা সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা ভীষণ ভীষণ আনন্দে এবং ভীষণ স্মরণীয় হয়ে থাকবে আজকে। অনেকটা রাত হয়ে গেল, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তা যাওয়ার আগে আপনাদের বলবো বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাদের সঙ্গে থাকতে আমাদের কাজ করতেও ভীষণ ভালো লাগবে, সেজন্য আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা, বাই।